সদ্য সদ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন গেল, তার সঙ্গে আমারও জন্মদিন গেল। তাই আমি প্রথম কবিতাটা যে পড়ব আমার, তার নাম জন্মদিন বললেই। জন্মদিন বললেই চোখের সামনে দেখতে পাই দিনগুলো রাস্তা দিয়ে চলে যাচ্ছে উৎসের দিকে, এক একটার এক এক রকম রং। জন্মদিন বললেই মনে হয় ট্রেন খালি করে ভোরের শেফালি নেমে গেল কোনো এক অজানা স্টেশনে। বাতাসের অভিমান নিয়ে আঁচল সরালো এক অনুপম হাত, ঢেকে দিল লজ্জার গরিমা। জন্মদিন বললেই আমার জানলার পাশে চাপা গাছে নতুন ফুল ফোটে। মনে হয় বিদ্যার ভিতর ধ্বনি, মাথার ভিতর গৃহ বিবাদের মৃত্যুকে ছাড়িয়ে তোমার উদ্দাম চুলের ভিতর মুখ ডুবিয়ে বসে থাকি বহুক্ষণ। অববাহিকা থেকে যুগল পাহাড় ভেঙে উঠে যাই মেঘলোক, ঝর্ণার কাছাকাছি আরো একবার, শেষবারের মতো অথবা প্রথমবারের মতো। জন্মদিন বললেই সব অগ্নি নিভে গিয়ে জন্ম এসে টলমল করে। কান্না রঙের তুলিতে এঁকে দিই দিঘির শান্ত শয়ান, শরীরের ঘুম ভাঙে আনমনা স্বপ্নের দালানে। জন্মদিন বললেই আমি রিজু শরীরে শটান উঠে দাঁড়াই। ঈশ্বরের সঙ্গে বিবাদের জন্য এক হাতের তর্জনী তুলি দিক চক্রবালে, অন্য হাতে ধরে থাকি তোমার আঙুল। আকাশের পরিঘুম রাস্তায় বিছিয়ে রাখি, দেখতে পাই সমস্ত দিগন্তের ভিতর জীবন হেঁটে চলেছে পরজন্মের দিকে। জন্মদিন বললেই তোমার ঠোঁটের থেকে, তোমার চোখের থেকে আস্ত একটা ভোরবেলা আমাকে গ্রাস করে শিরায় শিরায়। পরের কবিতা বারণ। দেখো না ডাকলেই কেঁপে ওঠে শালবন, কেঁপে ওঠে বাতাস প্রহর। ডাকলেই নদী উড়ে আসে, ট্রেন থেমে থাকে আজীবন। ডাকলেই তোমার ভ্রুপল্লবে ভেসে ওঠে গন্ধ সুষমা। সিঁড়িতে পা রেখে দাঁড়িয়ে থাকি অনেকক্ষণ, নড়বার উপায় থাকে না। দেখো না বাস জানলা মুখ বাড়িয়ে ডেকেছে সুসকাল। অরণ্য গানের ভিতর বেজে উঠেছে বিষাদ কল্যাণ। মেঘের খাতাটি পাখা মুড়ে এসে বসেছে খোলা বারান্দায়। চোখের পাতায় নেমে এসেছে পঞ্চমের পা, উদম হয়ে শুয়ে পড়েছে পড়শির দাওয়া। ডাকলেই সন্ধেরা লুফে নিচ্ছে লম্পট হাওয়া। ডেকো না আর, তরুণীর নিটোল ওড়নায় জ্বলে উঠছে ফসফরাস। ত্রিকোণ পৃথিবীর ঠিক মাঝখানে মানুষ জেগে উঠছে পরজন্মে। মুঠোয় ভরে নিচ্ছে যুদ্ধ, চুমু খাচ্ছে ঈশ্বরের গালে। পাগলের মতো রাস্তা ছিঁড়ে ফেলছে সভ্যতার আভরণ। ডাকলেই প্রেমিক জেগে উঠছে সরসজ্জা ছেড়ে, হাতে তুলছে ব্রহ্মাস্ত্র, আর ছারখার হয়ে যাচ্ছে অতল শরীর। দেখো না আর, ডাকলেই তোমার দেওয়া কষ্টের কথা মনে পড়ে। মিথ্যে কল্প। রেলিং এর উপর দিয়ে শালিক উড়ে গেল, ছায়াকে শুয়ে রেখে এলোমেলো পায়ে বিকেল হেঁটে এলো আমার দিকে। ওকে ঠিক তোমার মতো দেখতে জানো। আমি সাকি বলে দৌড়ে যেতে গিয়ে দেখি বাসের জানলা গলে রোদ্দুর উপচে পড়ছে কালো মেয়ের চোখে। নীল রঙের জামা পরা ছেলেটা এক ছুট্টে রাতের মতো আকাশ রাখছে মাথায়। আর কি দুরন্ত ঝর্ণা মাটি থেকে ডানায় ভর করে উড়ে যাচ্ছে পাহাড়ের দিকে। অমনি তোমার রান্নার গ্যাস ফুরলো, কালো ঝুল পরা শিকগুলোয় রবিবারের ছায়া এসে পড়ল। তোমার চুলগুলো এদিক ওদিক উঠতে উঠতে কুয়াশার গন্ধ নিয়ে মিশে গেল চাঁপার মতো আঙুলে। আমার ব্রাউন সোয়েটার মুড়িয়ে রাখলো খুচরো হাওয়া, উত্তরের হিম গন্ধ আর পরশুদিনের তোমার ভ্রু ভঙ্গিমা। ওকে ঠিক তোমার মতো দেখতে জানো।
আমি সাকি বলে দৌড়ে তোমার কাছে আসতে গিয়ে দেখি সব বাস সিগন্যালে দাঁড়িয়ে, জেব্রা ক্রসিং পেরিয়ে স্মৃতির বিকেল একান্ত মিলিয়ে যাচ্ছে স্কাই স্ক্র্যাপারের 15 তলার অলিক বারান্দায়। সাকিদের ঘরের বিছানার বেড কভারে মেঘ বালকের গা ঘেঁষে। আমি দৌড়েই যাচ্ছি তোমার কাছে পৌঁছবো বলে, আর সন্ধে নেমে আসছে মিথ্যে শহরের দুপুর চুরমার করে। কিছুতেই কথা শুনছে না গড়িয়াহাটার চৌমাথা। এরপরে অবিস্মরণীয়, এরপরে পড়ব অবিস্মরণীয়। অবিস্মরণীয়। বহুদিন না খেয়ে থেকেছে শব্দ, ঘুম নেই বহু দীর্ঘ রাত, নির্বাসনে 14 বছর, এ শরীরে তবু ক্লান্তি নেই। কবিতার সেই সব অভিমান ভাঙাভাঙি সুখ দুঃখ, তোমার চোখের পাতার খোঁজে এতকাল জেগে থেকে, ছুটন্ত ট্রেনের ভিতর অসামান্য হাতের স্পর্শে ঠিক 10:30টায় ঘুমিয়ে পড়ল এই মাত্র। কিশোরীর স্তনে কনুই ছুঁয়ে রেখেছে প্রৌঢ় একজন, তার কানের বাঁদিকে চোখ, সন্তর্পণে দেখে নিচ্ছে স্ত্রীর চশমার কাঁচ। হঠাৎ ঝাঁকুনিতে খুলে যাচ্ছে সেলোটেপের আঠা, আর বেরিয়ে যাচ্ছে বেলুনের সমস্ত হাওয়া। পান দোকানির সব জর্দা 320 হয়ে মিশে যাচ্ছে স্টেশনের পিছনে জঙ্গলের হাওয়ায়। অথচ তোমার হাতের জন্য আজও কোনো উপমা নেই। শান্ত দিঘির মতো পেতে রাখা আভরণহীন হাত, ভোরের রৌদ্রের মতো গোনা যায় এরকম কয়েকটি লোম, আর হাত ভেঙে যাওয়া স্মৃতির মতো একটি লম্বা দাগ। ফুলের ভিতর ফুল ও রূপহীন রূপ, আঙুলে অকারণ স্পাইরাল, ভিড়, ঘামের দুঃসহ গন্ধ, কামুক প্রৌঢ়, ভোটের ইস্তাহার, বস্তিতে ভোটার কার্ড কেড়ে নেওয়া, স্টিং অপারেশনের গল্প ও জয়োল্লাসের জান্তব পেরিয়ে তোমার দুহাত ছুঁয়ে জেনে নিতে ইচ্ছে হয় আন্তরিক বেঁচে থাকা কতটা সুখের। ঈশ্বরের নিজস্ব বাগানে সাগর ভ্রমণে কতখানি নোনা জল, কতটা আমার নাম লিখে রাখে আজও। আমি আজ ছুটি নেব, দুপাশের দীর্ঘ দেওয়াল ভেঙে ফেলে আকাশে ওড়াবো তোমার শঙ্খচূড়। প্রেমিক দর্শনে শিথিল শরীর, শূন্য ফুটপাতে পা ছড়িয়ে 3 প্যাকেট সিগারেট, জ্যোৎস্নার রুমালে ভেজাবো চোখ, বকুলের গন্ধে নাম লিখিয়ে ভেসে পড়বো শুদ্ধ জাগরণে। যেমন তেমন সিটি মেরে ছুঁয়ে আসবো তোমার শরীর, যেন কানামাছি খেলা। তুমি তো ব্যস্ত, অনিঃশেষ যৌবন, নবীন কাঁধের খোঁজে হেলিয়েছ মাথা। গ্রীষ্মের হালকা আগুনে তবু তোমারই মুখ, মার মুখ মনেও পড়ে না। অনেক দিন তোমার কাছে যাইনি, অনেক দিন তোমার চোখে চাইনি। অনেক দিন জীবন পাড়ের ধুলো উঠছে পথে, ইচ্ছে মতন খুলো পাথর পোশাক, অন্তবিহীন জল ভাসতে থাকুক প্রান্ত খোলা হল। অনেক দিন ভগ্ন ভোরের শেষে ভালোবাসার ফুল দিনই হেসে। অনেক দিন উপর দিকে ভার, অনেক দিন ছুঁইনি নদীহার। অনেক দিন ডুব দিনই হাওয়া, তোমার মধ্যে অসীম ফিরতে চাওয়া। হারিয়ে গেছে কুয়াশানের ঝড়, নিঝুম দুপুর বিপন্নতার স্বর, গ্রাস করেছে পাখির ফেরত ডানা। অনেক দিন খুঁজতে যাওয়া মানা, এবার তবে শূন্য মাঠে যাই, এবার তবে পূর্ণ অতল পাই। তোমার কাছে পুজোর ছলে যদি অনেক দিন নষ্ট হবে নদী। শেষ কবিতা একটি গদ্য কবিতা পড়ব। ধুলোর নাম রং এই সিরিজ থেকে একটি কবিতা।
মাঙ্গলিক থেকেই ছিল বেরোনোর পথ। ভোরের পথে রাস্তা ছাড়া কেউই তো সাথে নেই, শুরুর সময় কেউ থাকেও না। ঘরগুলো খানিকটা দেখা যায়, বাকিটা কুয়াশার ভিতর, ঠিক মানুষের মতো। কেন যে অর্ধেক তাকালে? বয়স্ক বলে। প্রত্যেকেই তো জন্ম থেকে বয়স্ক, পুরোটা তাকালে মনস্ক হতাম। এখন হাঁটতে হাঁটতে আমি হীনতা জুড়ে শুধু শূন্যের গান। ভালোদের ভালোবাসা অপরাধ, কারণ ভালোবেসে লোকে ভালো হয়। কাঁটার মুকুট জল থেকে তুলে আনা হয়, তবুও যিশুর বাগানে অলৌকিক হাঁস চড়ে। প্রতিটা পেরেক কিন্তু মাপ করে বানানো, কতটা রক্ত ঝরবে আগে থেকে হিসেব করা আছে। অবশ্য আগে ওগুলো পেরেক ছিল, এখন স্ক্রু, পেঁচিয়ে পেঁচিয়ে ঢোকানো হয়। হাঁসগুলো কোথায় গেল? রক্তটা চাটবার দায়িত্ব তো ওদেরই ছিল। আমার রক্ত বোধহয় অত সুস্বাদু নয়, সমুদ্রের নুন আর পাহাড়ের একাকিত্ব মেশানো আছে তাতে। এতটা পথ চলতে চলতে খানিকটা ঘামও মিশেছে। আমি শুধু হাঁটছি আর ভাবছি, আর কটা স্ক্রু তোমার হাতে অবশিষ্ট, আর কোথায় কোথায় সেটা ঢোকাবে। জায়গা খালি কোথায়? কপালে দিয়েছ যাতে আর ভাবতে না পারি, দুই চোখে কারণ আমি তোমায় দেখতে চাই, গলায় যাতে তোমার নামের শ্বাসটুকুও না যায়, দুই হাতে অজান্তেও শুধু অভ্যেসের বশে যদি তারা তোমার নাম লিখে ফেলে, দুই পায়ে যাতে হাঁটতে হাঁটতে আমি তোমার ভিতর না চলে যাই, এবং বুকেও যেখানে লুকোনো আছে অফুরন্ত প্রেম, যাকে তুমি অপরাধ বলো। অথচ হাসির কথা দেখো, আমি তোমাকে আমার ঈশ্বর ভেবেছিলাম এবং এখনো ভাবি। নমস্কার। আমি যে কাব্যগ্রন্থ থেকে এটা পড়লাম, এটি আমার সদ্য প্রকাশিত বইমেলার কাব্যগ্রন্থ নির্বাচিত প্রেমের কবিতা।